হাই গুড ইভিনিং, সবাই কীরকম আছো? আমি তোমরা অরুমা, আমি ভালো আছি। আর আমি আজকে যেটা ভিডিও দিছি ওইটা তোমরা লাস্ট মান্থ ফেব্রুয়ারির তোমার 5 তারিখে আমরা গেছিলাম খনমা, কুইমাত পরে আর কি। আর ডিমাপুর সারিয়া যায়, তার ওইখানের কিছু ক্লিপ লইয়া থইছিলাম, তো আমি ওইটাই শেয়ার করলাম। তোকে গেছো ওইটাও জানাইও, আর তোমরা কই কই থেকে দেখরা ভিডিও কোনটা ওটাও জানাইও, আর আমার বাসা বুঝি বুঝতে পাইছো কিনা ওইটাও জানাইও। থ্যাংক ইউ, বাই বাই।